এই যে বুড়ো, এই যা আছে সব দে আমাদের। এই কখনো না, আমি আমার মেয়ের বিয়ের জন্য তিল তিল করে এই সোনা জমিয়েছি। তবে রে মুখের ওপর কথা। আমার সব সোনা চলে গেল, সব গেল। প্রণাম হই রাজকন্যা। আজ আপনার হুকুমে রাজ্যবাসী শেখরা সবার কাছ থেকে তাল তাল সোনা ছিনিয়ে এনেছি। আহ আহ কি সুন্দর গন্ধ সোনার। এই যে সব সব আমার। এই এই এত বড় সাহস তোর, আমার আপেলে মুখ দিস? আমাকে আমাকে ক্ষমা করে দাও রাজকন্যা, আমি বড়ই ক্ষুধার্ত ছিলাম। ক্ষমা? আরে এ পাখি তো সোনার পাখি। আমায় আমায় ছেড়ে দাও রাজকন্যা, আমার বন্ধু বাইরে অপেক্ষা করে আছে, আমায় ছেড়ে দাও। এত সহজে ছাড়বো ভেবেছিস? কালই তোকে মেরে তোর গা থেকে একটা একটা করে সব সোনা ছাড়িয়ে সিন্ধুকে জমা করব। বাঁচাও জাদুকর। কে তুমি? কি হয়েছে? আজ আমি আর আমার বন্ধু সোনার পাখি রাজবাড়ির উল্টো দিকের গাছটায় বসেছিলাম। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, জেগে দেখি ও নেই। সে কি? আমার বন্ধুকে ফিরিয়ে এনে দাও জাদুকর, তুমি পারবে। শুনেছি তো এই রাজ্যের রাজকন্যার সোনায় খুব লোভ। সোনার পাখিকে সেই বন্দি করেনি তো? তুমি ভেবো না, আমি দেখছি। এটাই তো সেই লোভী রাজকন্যার ঘর। ওই তো সেই পাখি। তার মানে রাজকন্যাই বন্দি করেছে। সোনার প্রতি এই লোভের শাস্তি রাজকন্যাকে একদিন পেতেই হবে। এ কি আমার আমার সোনার পাখি কোথায়? দাসী, প্রহরী, আমার আমার সোনার পাখি কোথায় গেল? যা, যেখান থেকে হোক আমার সোনার পাখি এনে দে, না হলে প্রত্যেককে আমি শুলে চাপাবো। এ খবর রাজার কানে পৌঁছতে বেশিক্ষণ সময় নিল না। দাস, দাসী, প্রহরী সকলেই ভয়ে তটস্থ। এমন সময় রাজার মাথায় একটা বুদ্ধি এলো। আমায় ডেকেছেন বাবা? হ্যাঁ মা, এসো। দেখো আমার বয়স হয়েছে, তোমারও বিবাহের বয়স হয়েছে, তাই আমি এক স্বয়ম্বর সভার আয়োজন করেছি। বেশ, কিন্তু আমারও এক শর্ত আছে। শর্ত? যে রাজপুত্র আমায় সবচেয়ে বেশি সোনা দেবে আমি তাকেই বিয়ে করব। যাও মা, তুমি নিজেই পছন্দ করে নাও। রাজকন্যা, আমি তোমার জন্য এক পাহাড় প্রমাণ সোনা এনেছি। না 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 রাজকন্যা, আমি সবচেয়ে বেশি সোনা এনেছি। ওই যে রাজ্যের সবচেয়ে বড় নদী, সেই নদী ভর্তি সোনা। ও, কিন্তু রাজকন্যার লোভ এত সহজে মিটবার নয়। সে ভাবে এই রাজকুমারের চাইতে পরের রাজকুমার নিশ্চয়ই বেশি সোনা এনেছে। এক সময় সে সবাইকে পেরিয়ে সেই জাদুকরের কাছে আসে। আচ্ছা, তুমি কি এনেছো? আমি এমন জিনিস এনেছি যা এখানের কোনো রাজকুমার আপনাকে দিতে পারেনি। এই দেখুন রাজকন্যা, আপনার চুল। আমার আমার সোনার চুল?
হ্যাঁ হ্যাঁ সোনা? চাইলে তোমাকেও সোনায় মুড়ে দিতে পারি রাজকন্যা। আমায় বিয়ে করবে? একে বিয়ে করলে কত সোনা পাবো? হ্যাঁ হ্যাঁ, আমি রাজি। রাজকন্যার বিয়ে হয়ে গেল। বিয়ের পর তারা পক্ষীরাজ ঘোড়ায় চেপে হাজির হলো এক পাহাড়ের চূড়ায়। এ আমাকে কোথায় নিয়ে এলে? আজ থেকে তুমি এই পাহাড়ে আমার হাতে বন্দি রাজকন্যা। কে কে তুমি? আমি এই পাহাড়ের জাদুকর। মায়া বলে আমি এতক্ষণ সুন্দর রূপ নিয়েছিলাম। আমার ভাবতেই ঘেন্না করছে তুমি আমার স্বামী। কিন্তু আর যে উপায় নেই রাজকন্যা, এখন থেকে আমার সঙ্গেই তোমাকে বাকি জীবন থাকতে হবে। আমার সঙ্গে কেন এমন করলে? তুমি লোভী, সোনার লোভে রাজ্যবাসীকে তুমি সুখে থাকতে দাওনি, একটা অবলা পাখিকেও ছাড়োনি। এইবার তুমি তোমার সোনার চুল নিয়েই থাকো। কি আমার আমার সোনার একটা চুল যে উঠে গেল! হায় হায় হায়, আমার কি হলো? কি আরো একটা সোনার চুল উঠে গেল যে! না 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 না, কিছুতেই হতে পারে না। এইভাবে সোনা আমাকে ছেড়ে কিছুতেই চলে যেতে পারে না। না না না, কিছুতেই হতে পারে না। আমার সব সোনার চুল যে উঠে যাচ্ছে, এইবার কি নিয়ে বাঁচবো আমি? না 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 না, আমি আমি আমার সব সোনার চুল জমিয়ে রাখবো। এইভাবে আরো কিছুদিন কেটে যায়। রাজকন্যার সব সোনার চুল ঝরে পড়ে। অভুক্ত রাজকন্যা খাবার আর জল না খেয়ে খেয়ে ক্লান্ত হয়ে পড়ে। একদিন উফ উফ উফ, কি হাওয়া! আমার আমার সোনার চুল যা যা যা, গেল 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 গেল, সব সোনা চলে গেল। এ কি রাজকন্যা, কে আপনি? আপনি বুঝি সোনার চুলের সন্ধান করছেন? আপনি আপনি কি করে জানলেন? আমি সব জানি। ছি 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 ছি, ওই জাদুকর আপনার কি অবস্থাই না করেছে। আমার সঙ্গে আসুন, আমি আপনাকে সোনার চুল দেব। সত্যি সত্যি? না, আমি যেতে পারবো না। আমার স্বামী সেই জাদুকর। আজ আমি যে তাকে ভালোবাসি। আমি সোনার লোভে একে একে সব হারিয়েছি। সে কদাকার বলে আমি তাকে দূরে সরিয়ে রেখেছিলাম, কিন্তু সে যে আমাকে কখনো অবহেলা করেনি। জানতাম রাজকন্যা, একদিন তুমি তোমার নিজের ভুল বুঝবে। কে আপনি? আমি সেই জাদুকর, তোমার স্বামী। এই দেখো। তুমি এত সুন্দর! হ্যাঁ, এক ডাইনির শাপে আমি এমন হয়েছিলাম। তুমি যদি আজও নিজের লোভ না ত্যাগ করতে, তবে আমিও কখনো কোনোদিন নিজের এই আসল রূপ ফিরে পেতাম না। এসো রাজকন্যা। এরপর রাজকন্যা আর জাদুকর সুখে দিন কাটাতে লাগলো।